হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল শিল্পীস কুকিং ওয়ার্ল্ড। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি পারফেক্ট জিলাপির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমি আজ ময়দা দিয়ে খুবই সহজভাবে দোকানের মতো জিলাপি তৈরি করে দেখাবো, আর সেই সাথে থাকবে কিছু টিপস। আশা করছি এই রেসিপিটি সবার খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি জিলাপির জন্য শিরা তৈরি করব। এর জন্য আমি নিচ্ছি 2 কাপ চিনি, সেই সাথে নিচ্ছি 1 কাপ পানি। চিনি ও পানির রেশিওটা এমন হবে, চিনি যতটুকু তার অর্ধেক পরিমাণ পানি নিতে হবে। নিচ্ছি 2টি এলাচ, আর নিচ্ছি সামান্য অরেঞ্জ ফুড কালার। এটা অপশনাল, আপনারা কালারটা ইউজ করতে না চাইলে স্কিপ করতে পারেন। আমার কাছে কালারটা ইউজ করলে জিলাপিগুলো দেখতে সুন্দর লাগে। এবার আমি মিডিয়াম আঁচে এগুলোকে জাল করে শিরা তৈরি করে নেব। চিনিটা গলে গিয়ে শিরাটা একটি বলক আসলেই আমি চুলাটা বন্ধ করে দেব। শিরাটা বেশি ঘন হবে না। শিরাটা বেশি ঘন হয়ে গেলে জিলাপিগুলোর ভেতর শিরা ভালোভাবে ঢুকবে না, এটা খেয়াল রাখতে হবে। শিরা তৈরির সময় আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে। জিলাপি আপনারা কম পরিমাণে তৈরি করলেও জিলাপির জন্য শিরা একটু বেশি পরিমাণে তৈরি করতে হবে, না হলে জিলাপিগুলো শিরার মধ্যে ভালোভাবে ডুবানো যাবে না। এখন শিরাটায় বলক এসে পড়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে এতে দিচ্ছি 1 চা চামচের মতো লেবুর রস, যাতে শিরাটা জমে ক্রিস্টালাইজড হয়ে না যায়। শিরাটার কনসিস্টেন্সিটা আমি দেখাচ্ছি। দেখুন, শিরাটার ঘনত্ব এমন থাকবে। এখন আমি শিরাটাকে সাইডে রেখে দেব। জিলাপির ব্যাটার তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোলে নিচ্ছি 1 কাপ ময়দা। চেষ্টা করবেন এখানে ময়দাটাই ইউজ করতে, আটা দিয়ে জিলাপি বেশি ভালো হবে না। সেই সাথে নিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। আপনারা যদি বেকিং পাউডারটা ইউজ করতে চান তাহলে 1/2 চা চামচ নেবেন, তবে বেকিং সোডা এখানে ইউজ করলে রেজাল্টটা বেশি ভালো আসে। নিচ্ছি ঘি 2 চা চামচ। আপনারা ঘিয়ের পরিবর্তে এখানে তেলটাও ইউজ করতে পারবেন। এবার এগুলোকে একত্রে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হলে নিচ্ছি 4 টেবিল চামচ টক দই। টক দইটাকে এগুলোর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি রুম টেম্পারেচারে থাকা পানি অ্যাড করব। প্রথমে আমি 1/2 কাপ পানি নিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। নিচ্ছি আরও 1 টেবিল চামচ পানি। এবার হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আমি কিভাবে এই কাজটা করছি তা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আপনারা এই কাজটা হ্যান্ড হুইস্ক দিয়েও করতে পারবেন। আমি 7-8 মিনিট ধরে এই ব্যাটারটাকে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে যখন ব্যাটারটা স্মুথ হয়ে যাবে এবং এতে কোনো লাম্পস থাকবে না, তখন বুঝতে হবে ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। ব্যাটারটা একটু ঘন ব্যাটার হবে। আমার এই ব্যাটারটা তৈরি করতে এখানে 1/2 কাপ প্লাস 2 টেবিল চামচ পানি লেগেছে। এই ব্যাটারটাকে বেশিক্ষণ রেখে দিতে হবে না, সাথে সাথেই এই ব্যাটার দিয়ে জিলাপি তৈরি করা যাবে। এখানে আমি একটি কেচাপের বোতল নিয়েছি। এই বোতলের মুখটা আমি একটু কেটে নিয়েছি, কারণ আজ আমি একটু মোটা জিলাপি তৈরি করব। আপনারা আপনাদের পছন্দ মতো মোটা বা চিকন জিলাপি তৈরি করতে পারবেন। আর আপনাদের কাছে এই কেচাপের বোতল না থাকলে আপনারা পাইপিং ব্যাগ বা মোটা পলি ব্যাগ, এমনকি পানির বোতলের মুখা ছিদ্র করেও এই জিলাপি তৈরি করতে পারবেন। এখন আমি বোতলে ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার আমি এই ব্যাটার দিয়ে জিলাপি তৈরি করতে চলে যাচ্ছি। এখানে একটি ফ্রাইং প্যান চুলায় বসিয়ে তাতে 1 থেকে 1.5 ইঞ্চি উঁচু করে তেল নিয়েছি। জিলাপি ভাজার জন্য ছড়ানো পাত্র নিলে ভালো হয়। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আমি একটু চেক করছি তেলটা ঠিকমতো গরম আছে কিনা। দেখুন, তেলে ছাড়ার সাথে সাথেই ব্যাটারটা তেল থেকে উঠে এসেছে, তার মানে তেলটা আমার পারফেক্ট গরম আছে। এখন আমি জিলাপিগুলো এই তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা যদি ভালোভাবে গরম না হয় তাহলে তেলে জিলাপিগুলো ছাড়ার পর জিলাপির নিচের সাইডটা চ্যাপ্টা হয়ে যাবে। এজন্য জিলাপির ভেতর ভালোভাবে শিরা ঢুকবে না।
এবার আমি চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে জিলাপিগুলো উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু আমি মোটা জিলাপি তৈরি করছি তাই চুলার আঁচ বাড়িয়ে এগুলোকে ভাজলে জিলাপিগুলোর ভেতরে কাঁচা থেকে যাবে, এটা খেয়াল রাখতে হবে। এখন আমার জিলাপিগুলোতে কালার চলে এসেছে। জিলাপিগুলোকে তেল থেকে উঠিয়ে সরাসরি হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে হাতা দিয়ে একটু চাপ দিয়ে ধরতে হবে। জিলাপিগুলোকে 1 মিনিটের মতো শিরায় রেখে তারপর তুলে নিতে হবে। আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, জিলাপি শিরায় ডুবাতে ডুবাতে শিরাটা ঠান্ডা হয়ে গেলে আবার চুলায় বসিয়ে শিরাটাকে হালকা গরম করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে জিলাপিগুলোতে কত ভালোভাবে শিরা ঢুকেছে এবং সুন্দর একটি কালারও হয়েছে। এভাবে আমি বাকি জিলাপিগুলো তৈরি করে নেব। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমার খুবই মজার মুচমুচে রসালো জিলাপি। আমি একটি জিলাপি ভেঙে আপনাদের দেখাচ্ছি। দেখুন জিলাপির ভেতরটা কত ফাঁপালো হয়েছে এবং ভেতরে শিরাটা খুব ভালোভাবে ঢুকেছে। আমি চেষ্টা করেছি সকল টিপস সহ একটি পারফেক্ট জিলাপির রেসিপি সহজভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আশা করছি এখন থেকে যখনই জিলাপি খেতে ইচ্ছা করবে তখনই আপনারা খুব সহজেই এটা তৈরি করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করবেন এবং সেই সাথে আমার ভিডিওগুলো ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। বাই।